বাচ্চারা, আজ আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা ট্রান্সফরমার রোবটের আনবক্সিং করব। প্রথমে এই লাল রোবটটিকে দেখে নেব। এই লাল রোবটটি কিন্তু খুবই শক্তিশালী বাচ্চারা, এবং এই রোবটটির মাথায় দুপাশে দুটো অ্যান্টেনাও আছে। এই রোবটটির কাছে আবার একটি শক্তিশালী বন্দুকও আছে। এই রোবটটির হাত, পা, মুখ সব কিছু নাড়ানো যায়। এই রোবটটিকে আবার সামনে পিছনে বেঁকানোও যায়, এবং এই রোবটটির পা আবার খোলাও যায়, আবার বন্ধও করা যায়।